জয়পুরহাট। এখানে পাইলের কাজ চলছে। অনেকগুলো টাওয়ার এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখা যাচ্ছে নতুন টাওয়ার লাইন। বিলের ভিতরে এখানে নর্মালি পানি থাকে, কিন্তু শীতের শুকনো মৌসুমে এখন পানি নাই। সরিষার ক্ষেত। গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দিগন্ত বিস্তৃত মাঠ। এখানে এসে অনেক স্মৃতি মনে পড়ে ছোটবেলায়। এরকম গ্রাম্য পরিবেশেই আমি ছিলাম, এবং স্কুলে কথা অল্প অল্প। স্কুলে ভালো লাগতো না, স্কুল থেকে স্কুলে গেলে দম আটকে আসতো। সম্ভবত 3-4-এ পড়তাম তখন। এই আর কি, মানে ওই রকম আমাদের সময় তো আর শিশু শ্রেণীর থেকে পড়া লাগতো না। 2-3 থেকেই শুরু করছি। 1-এ কীভাবে ঠিক খেয়াল নাই। তো সেই সময়ের স্মৃতিগুলো অনেক মনে পড়ে। আসলে এখন যে 5-6-এর 7-এর বইতে ছেলে মেয়েদের শারীরিক শিক্ষা নামে, মানে বায়োলজিক্যাল চেঞ্জগুলো ছেলে মেয়েদের, এইগুলোর সচেতন করার জন্যে কিছু অধ্যায় থাকে। তো আমার মনে পড়ে ওই সময় পড়াশোনা না জানা অবস্থায় এসবের ব্যাপারে তো কৌতূহল সব মানুষেরই থাকে। তবে এই শিক্ষাটা, এগুলো জানা, এগুলো সমাজে এবং দ্বিধা, মানে প্রকাশ করতে মানুষের দ্বিধা বা লজ্জা, এগুলো আগেও ছিল, এখনও আছে। আমি এখনও ঠিকমতো এগুলো বলতে পারবো না। তবে এগুলো বুঝতাম, ব্যাপারগুলো যে মূর্খ ছিলাম বা এগুলোর ব্যাপারে কোনো আগ্রহ ছিল না, ধারণা ছিল না, এরকম না। অনেক জিনিসই বুঝতাম, এবং
আমাদের যারা মুরব্বী ছিল, মা, খালার কাছে থাকতাম, নানির কাছে, মার কাছে। তবে এইসব বিপরীত যে সেক্স, যেটা মানে আমি ছেলে হিসাবে মেয়েদের প্রতি যে আগ্রহ বা এগুলো ব্যাপারে ডিসকারেজ করতো মুরব্বীরা। এবং মা, আমার মনে আছে যে কটমট করে তাকাতো এইসব ব্যাপার কোনো তার কাছে শুনলে, বা শুনতে তো আমরা সাহসই পাই না, বা এই ধরনের আকার ইঙ্গিতে কোনো কিছু বললেই। কিন্তু এইগুলো এখন বইতে দিয়ে কি শিখাচ্ছে আমি বুঝি না। যেহেতু একটা লজ্জার ব্যাপার এবং দ্বিধার ব্যাপার, এগুলো জানা মানুষ কিছু কিছু জিনিস আছে ন্যাচারালি শিখে যায়, এবং শেখার কি দরকার। এগুলো গ্রামের মূর্খ মানুষ যারা পড়াশোনা করেনি তারাও এই ব্যাপারে ভালোই আইডিয়া আছে। আপনি গ্রামে এসে যখন এটা একদম অজপাড়া গাইটা, তো এখানেও দেখা যায় যে এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, মহিলারা এখনও অনেক লজ্জাশীলতার সাথে চলাফেরা করে, এবং পুরুষ মানুষ দেখলে তারা দূরে চলে যায়। তো এই যে একটা ন্যাচারাল সহজাত জিনিস, এখানে কি শেখা, আমার তো মনে হয়, আমি বুঝি না। আমরা পড়াশুনো না করে ওই সময় যা বুঝতাম, যে আগ্রহ ছিল, এবং পড়াশুনো করে এই ব্যাপারে পড়াশুনো কি করবে, এতে এ ধরনের কোনো বই তো অশ্লীল হিসাবে গণ্য। এবং সমাজে এই শারীরিক শিক্ষা বা মেয়েদের ব্যাপারে ছেলেদের জানা, এবং ছেলেদের ব্যাপারে মেয়েদের জানার জন্যে যে বায়োলজিক্যাল চেঞ্জ, বয়ঃসন্ধির ব্যাপার স্যাপার, এগুলো তো দ্বিধার ব্যাপার। এগুলো তো সহজে বলা যায় না, এখন আমি বলতে পারবো না। তবে এগুলো অটোমেটিক মানুষের ভিতরে চলে আসে। এইগুলো বইতে দিয়ে কি শেখাচ্ছে এবং কতটুকু উপকার, যে শিক্ষাটা মানুষ, আমি একটা উদাহরণ দিই। এখানে গ্রামে গরু মাঠে ঘাস খায়, গরু চাষ করে মানুষ, এবং অন্যান্য পশু যারা আছে, এখানে কোনো শিক্ষা ছাড়াই তারা এইসব শিখে যায়। আমাদের শিক্ষা এই ব্যাপারে কী শিক্ষা দেবে? এবং শিক্ষা তো এটা, এবং সারা বিশ্বের মানুষ এটাতে লজ্জাশীলতার বিষয় হিসেবেই দেখে। তো এখানে কোনো শেখানোর ব্যাপার আছে আমার মনে হয় না। এগুলো মানুষ অটোমেটিক শিখে যায়। যেমন একটা শিশু জন্মের থেকে খাবার খোঁজে, ক্ষুধা লাগলে সে কান্না করে, এগুলো শিখাই দেওয়ার দরকার হয় না। তো এই ব্যাপারগুলো তো এইরকমই, এগুলো শিখাতে গেলে আরও ঝামেলা। মানুষ আসলে অনেক বুদ্ধিমান প্রাণী। যেখানে পশু পাখি তারা এই ব্যাপারগুলো জন্মের থেকেই তারা আয়ত্ত করে ফেলে, আর মানুষের ব্যাপারে এখানে শেখানোর কি আছে? বরং শিখাতে যে এসব কথাবার্তায় এটা অশ্লীলতার দিকে মানুষকে নিয়ে যায়।
নেচার মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। এখানে সে মনটা অনেক ভালো হয়ে যায়, দেখা যায়। তো নেচার মানেই তো আল্লাহ। কোরআন তো এই শিক্ষাই দেয় যে নেচার বললেই, নেচার মানে আমরা যে অনেক শক্তিশালী একটা একটা নিয়ামক শক্তি, একটা কন্ট্রোলিং পাওয়ার যে নেচারের আছে, এটাই আল্লাহ। এখন আমরা মুসলমানরা সেটা ওহির মাধ্যমে, মানে সে আল্লাহর থেকে বাণীর মাধ্যমে এটা জানতে পারি। আর যারা এই ওহির বাণী বিশ্বাস করে না বা এর থেকে দূরে থাকতে চায়, এগুলো স্টাডি করে না, তারা হয়তো এগুলোর নাম নেচার নামে, প্রকৃতি নামে বোঝে। কিন্তু কোরআন থেকে এটাই বোঝা যায় যে নেচারই আল্লাহ, এবং যে সুন্দরভাবে প্রকৃতিটাকে সৃষ্টি, এটা আল্লাহর একটা সৃষ্টি কুশলতার একটা পরিচায়ক। এইসব দেখলে অটোমেটিক আল্লাহর অস্তিত্বে ঈমান চলে আসে। আসলে কোরআন তো এইরকমই। কোরআনে এই বেশিরভাগই যে আল্লাহকে, আল্লাহর অস্তিত্ব বোঝার জন্য, আল্লাহর উপর ঈমান আনার জন্যে এই প্রাকৃতিক অনেক জিনিসের উদাহরণ দেয়া হয়েছে। একটা কবুতর দেখা যাচ্ছে এখানে, ওই ধান ক্ষেত থেকে খাচ্ছে। এটাই আল্লাহই শিখায় দেওয়া, ওইটাগুলো মানে ওর কারো শিখায় দেওয়া লাগে না। দেখেন ও নিজের খাবার নিজেই খুঁজে নিচ্ছে, কোথার থেকে, ওর বাসা কোথায়। পাশে আরও একটা কি কালো রঙের পাখি দেখা যাচ্ছে, শালিক আছে। সুলাইমান আলাইহিস সালাম পাখিদের ভাষা বুঝতো। এসব আসলে বোঝা কি, আল্লাহ তো একটা সিস্টেমের ভিত্তিতে এই পশু পাখিগুলো সৃষ্টি করেছেন। সেই সিস্টেমটা আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের মাথায় দিয়ে দিছে, এই জন্যে উনি বুঝতে পারত। আমরা তো মনে করি এগুলোর পিছনে কত সুন্দর একটা কন্ট্রোলিং আছে যে এর পিছনে, এবং কত পরিকল্পিতভাবে এগুলো সৃষ্টি হয়েছে। এই কবুতর, পশু পাখি, একটু গভীরভাবে দৃষ্টি নিয়ে, একটু কোরআনের চোখ দিয়ে তাকালেই এগুলো বোঝা সম্ভব। আরও দুটো কবুতর চলে আসছে এখানে।